একটা ছোট বাটিতে 1 চামচে মধু, অল্প গুঁড়ো হলুদ আর অল্প মানে কয়েক ফোঁটা আদার রস মিশিয়ে সেই মিশ্রণটাকে ভালোভাবে গুলিয়ে নিয়ে সেটাকে আস্তে আস্তে সিপ করে খেয়ে নিন। এটা করে দেখুন, কারণ এই যে ঠান্ডার সিজনটা এসছে, মানে ঠান্ডা তো চলে যাচ্ছে, এই সময় সর্দি গরমির যে সিজন, এই সময় আমাদের গলাটা খুব ধরে যায় বা গলা বসে যায়, ঠান্ডা লেগে যাওয়ার ধার থাকে। তো এই মিশ্রণটাই, যেটা আমি আপনাদের সাথে যে মিশ্রণের টিপসটা শেয়ার করলাম, সেটা আপনারা করে খেয়ে দেখুন। তাহলে কিন্তু আপনাদের হট করে ঠান্ডা লেগে যাওয়ার যে চান্সটা, তার হাত থেকে আপনারা অনেকটা সুরক্ষা পাবেন। করে দেখুন, কাজে লাগবে। থ্যাংক ইউ।